তো গাইস ফাইনালি দারাজ থেকে আমাদের হাতে চলে এসেছে আমাদের প্রিয় তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি এখানে তিনটা প্রোডাক্ট দারাজ থেকে অর্ডার করেছিলাম এবং ফাইনালি আমাদের হাতে চলে এসেছে। তো ফুল চার্জ হয়ে যাবে। অটো কাট সিস্টেমের ভিতরে করাই আছে, এতে করে এখানে গ্রিন একটা এলইডি জ্বলবে। এখন আমরা আমাদের যে ওয়াটার ট্যাঙ্কটা আছে ওয়াটার ট্যাঙ্কটাকে ফিল আপ করে নিব। তো এখন আমাদের যে হিউমিডিফায়ারটা আছে এই হিউমিডিফায়ারটাকে উপরে বসিয়ে সুন্দর করে এক সাইডে ঘোরালেই কিন্তু এটা লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা সুন্দর লক হয়ে গেছে এবং এখান থেকে কোনোই পানি লিক করবে না। এখন আমরা যদি এই সুইচটাকে প্রেস করি তাহলে দেখতে পাবো দেখতে পাচ্ছেন আমাদের এই ফেস কুলার হিউমিডিফায়ারটা খুব সুন্দর ওয়ার্ক করতেছে। আপনারা যদি চান এর ভিতরে কি আছে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এইটাকে খুলে দেখার চেষ্টা করব যে এর ভিতরে কি আছে, কিভাবে এটা কাজ করে। তো এখন আমরা এটাকে ছেড়ে দিয়ে আমাদের 2 নাম্বার প্রোডাক্টের দিকে যাব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা টেম্পারেচার মিটার অর্ডার দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে এখন খুলবো। দেখতে পাচ্ছেন আমার কাছে এই টেম্পারেচার মিটারটা 95 টাকা নিয়েছিল এবং এটার ডেলিভারি ফি সমেত আমার পড়েছে 190 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজে এটাকে অর্ডার করতে পারেন, খুবই অল্প দামের এটা একটা লো কোয়ালিটির টেম্পারেচার মিটার। দেখতে পাচ্ছেন আমাদের টেম্পারেচার মিটারটাকে অফ করা আছে এবং এখানে আমাদের টেম্পারেচার মিটারের মেইন সেন্সরটা। তো দেখে নিব এর তারটা কত বড় আছে। তো দেখতে পাচ্ছেন অনেক বড় এখানে তারটা দিয়ে দিয়েছে আমাদেরকে, যাতে করে আমাদের এটাকে ব্যবহার করতে কোনো রকম অসুবিধা না হয়। পিছনে ব্যাটারি থাকে, ব্যাটারিগুলোকে আমাদের উল্টিয়ে দিলে এটা অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলোকে উল্টানো আছে, তার জন্য আমরা এটাকে সঠিক পজিশনে রেখে দিলে আমাদের এটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের টেম্পারেচার মিটারটা অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন 36.1 ডিগ্রি সেলসিয়াস আমাদের ওই রুম টেম্পারেচার এখন শো করতেছে। তো এইটার টেস্টিংটা আমরা একটু পরে করতেছি, এটাকে আমরা এখন সাইডে রেখে দিব এবং আমাদের 3rd নাম্বার প্রোডাক্টটা নিয়ে নিলাম এবং এখানে আমরা পেলটিয়ার মডিউল অর্ডার করেছিলাম। তো এটাকে এখন আমরা খুলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই দুইটা পেলটিয়ার মডিউলের জন্য এত বড় একটা বক্স দিয়ে দিয়েছে। শাবাশ বেটা, বহুত বড়িয়া মুন্না। আর এই পেলটিয়ার মডিউলগুলোর মডেল দেখতে পাচ্ছেন আপনি TEC1 12706। তো দেখতে পাচ্ছেন এটা 6 এম্পিয়ার 12 ভোল্টে কাজ করে। আর এই পেলটিয়ার মডিউলগুলোর অনলাইন দাম ছিল আমার 205 টাকা করে এবং ডেলিভারি সমেত আমাদের দুইটা পেলটিয়ার মডিউলের দাম পড়েছে 505 টাকা। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এই পেলটিয়ার মডিউলটার টেস্টিং করব এবং আমার সাথে সাথে আমাদের যে টেম্পারেচার মিটারটা আছে টেম্পারেচার মিটারটারও টেস্টিং করব।
তো এখান থেকে আমি একটা পেল্টিয়ার মডিউলকে সিলেক্ট করে নিলাম। তো একই সিস্টেমে আপনারা দুইটা পেল্টিয়ার মডিউলকে টেস্ট করে নিতে পারেন এবং এইখানে আমরা একটা হিটসিং নিয়ে নিব। তো আপনারা এইখানে যে কোনো ধরনের হিটসিং ইউজ করতে পারেন টেস্টিংয়ের সময়। তো যেদিকে আমাদের লেখা থাকে এই দিকটা আমাদের ঠান্ডা হয় এবং যেদিকে আমাদের কোনো কিছু লেখা থাকে না সেদিকটা গরম হয়। তো গরমের দিকটা আমরা নিচের দিকে রেখে আমাদের হিটসিংয়ের সাথে সুন্দর করে লাগিয়ে দেবো। আমি এখানে পেস্ট টেস্ট কোনো কিছু ব্যবহার করতেছি না, শুধুমাত্র টেস্টিং করার জন্য আমি এই কাজটা করতেছি। তো এটাকে আমরা এই সিস্টেমে রেখে এইটাকে কোনো একটা কিছু দিয়ে বেঁধে দিব এবং আমাদের টেম্পারেচার মিটারের যে সেন্সরটা আছে সেন্সরটাকে এই দিকে সুন্দর করে লাগিয়ে দিব এবং এখানে একটা প্লেট নিয়ে নিব। প্লেটের উপরে এটাকে সুন্দর করে রেখে দিব এবং প্লেটটাতে সুন্দর করে পানি দিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের রুম টেম্পারেচার 33.8 ডিগ্রি সেলসিয়াস। তো এখন আমরা এখানে ইনপুট দিব। তো ইনপুট দেওয়ার জন্য আমি এখানে 10 ভোল্ট 1 এম্পিয়ারের চার্জার ইউজ করতেছি। তো এইটাকে আমি সরাসরি 220 ভোল্ট কারেন্টের লাইনে লাগিয়ে দিব এবং এইখানে অ্যাডাপ্টারে আমরা পজিটিভটা সুন্দর করে ভিতরের দিকে লাগিয়ে দেবো। তো আপনাদের যদি কোনো রকম পাওয়ার সাপ্লাই থাকে সেটা দিয়ে আপনারা চেক করতে পারেন এবং এটাকে এই সিস্টেমে লাগিয়ে দিলে আমাদের এটা ওয়ার্ক করা শুরু করবে। দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে কিন্তু এটা টেম্পারেচার কমা শুরু হয়ে গেছে। এবার আমাদের এখানে কিন্তু এটা ওয়ার্ক করা শুরু করে দিচ্ছে। তো আমি এখানে একটু ফাস্ট করে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন কত দ্রুত আমাদের টেম্পারেচার কমতেছে। 14 ডিগ্রি সেলসিয়াস, ও গাইস 12 ডিগ্রি সেলসিয়াস। এখানে -1.6 ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে। তো এখানে কিন্তু আমাদের প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে এবং এখানে বাষ্প জমা স্টার্ট হয়ে গেছে। তো -3 ডিগ্রি সেলসিয়াসে গেছে আমাদের এটা। ওয়াও গাইস, ইটস অ্যামেজিং। 4 ডিগ্রি সেলসিয়াস।